আজকে আমি চলে এসেছি আরো একটা পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে, যেটা তোমরা দেখতে খুবই ভালোবাসো। আর এখানে আমাকে একজন দাদা কমেন্ট করেছিল যে আমি যখন জানি কি অর্ডার দিচ্ছি তারপরেও কেন নাটক করছি। আসলে আমি কোনো নাটক করছি না, আসলে অনেকগুলো প্রোডাক্ট আমি একসাথে অর্ডার দিয়েছিলাম, যার জন্য আমি জানতামই না যে কোন প্রোডাক্টটা এসেছে। আর এখানে আমি এখন প্রোডাক্টটাকে আনবক্সিং করতে শুরু করে দিয়েছিলাম, কাছে নিয়ে কাটতে শুরু করে দিলাম প্যাকেটটাকে। এটা মিশো থেকে এসেছিল প্রোডাক্টটা। প্যাকেট কাটতেই বেরিয়ে এলো আরো একটা প্যাকেট, আর এর ভেতরে ছিল জুতোটা। বাবার জন্য এই জুতোটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, বক্স করেনি, শুধুমাত্র প্লাস্টিকের মধ্যেই জুতোটা ছিল। কিন্তু জুতোটার কোয়ালিটি খুবই ভালো ছিল, অনেক কম দামের মধ্যেই ভালো কোয়ালিটির জুতো আমি পেয়ে গেছিলাম। হাফ ইউজের জন্য এটা কিন্তু খুবই ভালো। আমার তো এটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর এরপর থেকে তোমরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট করে আমি পরবর্তী ভিডিওতে পড়বো। টাটা।